আর কত গিফট দেবে তুমি আমায় বলো তো গো? একেতে তো তুমি আমাকে গয়না দিয়ে রেখেছিলে। তোমার বিয়ে ভেবে তোমার দিদির বিয়েতে কত গয়না নিয়ে গেছিলাম আমি। আমার এখনো মনে আছে তুমি পরের দিন ওই গয়নাগুলো আমাকে ফেরত দিতে এসেছিলে। আমি জানতাম, আমি সেদিনই বুঝেছিলাম এই ভুলটা যখন আমার একদিন হয়েছে তখন ঠিকটাও একদিন হবে। গয়নাগুলো যার তার কাছেই রেখে দিয়েছিলাম সেদিন। আর যে তুমি আমার দেওয়া গয়নাগুলো পরেছো, আমার দেখে দু চোখ ভরে যাচ্ছে মোহর। তবুও আজকের দিনটা স্মরণীয় করে রাখার জন্য একটা ছোট্ট উপহার আছে। দাঁড়াও। খালি তুমি তো আমায় গিফট দিচ্ছ। তুমি তো আমাকে তার থেকে অনেক বেশি কিছু দিয়েছো মোহর, সেটা তুমি জানো না। ও যে বললাম না, গর্দ, গবেট, ইডিয়েট, ওই জন্যই জানো না। আবার তো কি বলবো, তুমি এখন দেনা পাওনার হিসেব করছো। আমারও তো কিছু দিতে ইচ্ছে করে, কিন্তু এখন তো আমার কাছে টাকা নেই। আজ থেকে আমার যা কিছু সবই তোমার। তোমার যখন কিছু দিতে ইচ্ছে করবে তখন তুমি আমার থেকে নিয়ে আমাকে দেবে। না না, সেটা কখনো হয় না। যেদিন আমি নিজে রোজগার করব সেদিন আমার তোমাকে যা দিতে ইচ্ছে করবে তাই দেব। ও, তার মানে আমার টাকা তোমার নয়, আমার সবকিছু তোমার নয়, এটাই তুমি বলতে চাইছো, তাই তো মোহর? আমি যদি এখন থেকে আমার সবকিছু ভাবতে শুরু করি তাহলে তো আমি নিজে কিছু করার চেষ্টাই করতে পারবো না। আমি চাই নিজের পায়ে দাঁড়াতে। ছেলেবেলা থেকে আমার একটাই স্বপ্ন, আমি নিজের পায়ে দাঁড়াবো, আর আমার রোজগার করা টাকাই আমার। তুমি এখনই আমার স্বপ্নে বাধা দিও না। এই জন্যে এই মেয়েটাকে আমি এত ভালোবাসি। মা জানো, যেন সবার একটা বিশেষত্ব থাকে যাকে বলে স্পেশালিটি। আর তোমার স্পেশালিটি হলো এইটা, সেলফ রেসপেক্ট। নিশ্চয়ই করবে মা, নিশ্চয়ই করবে। তুমি যা চাও তুমি তাই করবে। তুমি চাকরি করবে, সব করবে, কিন্তু কিন্তু কি জানো মোর, আমাদের বাড়ির কোনো মহিলা কখনো চাকরি করেনি। তুমি তো জানো মোর, আমার মার শুধু এই চাকরি করা নিয়ে এই বাড়ি থেকে চলে যেতে হয়েছিল। তার এই চাকরি করাটা কেউ মেনে নিতে পারেনি। আর আমার সাথে তার ডিস্টেন্স তৈরি হয়েছিল। আমি ছোটবেলায় আমার মাকে পাইনি। আমি জানি আমার মায়ের কোনো দোষ ছিল না, আমার মা নিরপরাধ, কিন্তু তাও আমি তো কোনো অপরাধ করিনি বলো মোর। আমি আমার মাকে খুব ভালোবাসি, একেবারে উন্মাদের মতো ভালোবাসি। আসলে কি জানো, আমার আর আমার মায়ের মাঝখানে একটা বিশাল পাহাড় আছে, বিশাল পাহাড়। আর সেই পাহাড়টা হলো বরফের পাহাড়। তাই আমরা কেউ সেই পাহাড় টপকে একে অপরের কাছে আসতে পারি না, কেউ কারো সান্নিধ্য পাই না, ভালোবাসতে পারি না। সবসময় একটা দূরত্ব তৈরি হয়েই আছে মোর, সবসময়।
আমি জানি ম্যামও তোমার জন্য খুব কষ্ট পায়। আমি কিছু কম কষ্ট পাইনি মোহর, ওই মহিলার জন্য। ওই মহিলা আবার কি? ওরকম মানুষ এই পৃথিবীতে আর একটাও আছে কিনা আমি জানি না মোহর। ওই মানুষটাকেই আমি আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসি। আর হয়তো হয়তো ওই মানুষটাকেই আমি সব থেকে বেশি ঘৃণা করি। কিন্তু আজ এই বয়সে এসে আমি বুঝতে পারি যে উনি তো আমার মা। আমার মাকে ঘৃণা করা উচিত নয় মোহর। কিন্তু এই যে বললাম না, একটা অলগ্ন দুরক্ত, সেটা আমি কিছুতেই কাটাতে পারি না মোহর। সেই দৃঢ়ত্বটা হয়তো আমাদের মধ্যে সারা জীবন বেঁচে থাকবে। তাই বলছি যে এই বাড়ি থেকে কোনো মেয়ে বাইরে পা রাখবে চাকরির জন্য, এটা ভয়ঙ্কর একটা রেভলিউশন। কিন্তু আমি জানি মোহর, আমি জানি তুমি সেটা পারবে। তোমাকে পারতেই হবে মোহর। আমি তোমার পাশে থাকবো। প্রেমের জোয়ারে ভাষা বিদ্যুহারে বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাষা বিদ্যুহারে বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে চাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক। পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে চাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও। এই রে, অনেক দেরি হয়ে গেছে তো। হে বাবা, আমার তো ঘুমই ভাঙেনি। মা দিদি কাল বারবার করে বলে দিয়েছে সবার আগে উঠতে। ছি ছি, আলোয় গোটা ঘরও ভরে গেছে। কাল শেষ রাতে ঘুমিয়ে এই কাণ্ডটা হয়েছে। খুব
ঘুমই ভাঙেনি। ও দেখো, আমার আঁচলটা চেপে ধরে শুয়ে আছে।